চাচিমা বাড়িতে আছেন? এই বল্টুর বাচ্চা এখনো আবার কেন এলো? লুকিয়ে রাখি এগুলো। কি হয়েছে রে বল্টু, কেন এসেছিস? বাড়িতে একটা মেশিন লাগবে তো, ওটাই নিতে আসলাম। কোনো মেশিন টেশিন নেই, যা এখান থেকে। চাচি তুমি এখানেই দাঁড়াও, আমি দেখছি। আরে তুই আবার কি দেখবি? পেয়ে গেছি, যাই এখন আমি। এই বল্টু, ওটা নিয়ে যাচ্ছিস কেন? এটা আমার বাড়িতে লাগবে। আরে মেশিনের টাকাটা দিয়ে যা। তোমার টাকা চাই, এই নাও টাকা। বন্ধুরা, তোমরা যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছো তারা একটা লাইক করে দাও, আর যারা ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা কে কোন দেশ থেকে দেখছো তা কমেন্ট করে জানিয়ে দাও। বল্টু চালাকি করতে গিয়ে নিজেই ধরা খেয়ে গেল। মুরগির মাংসগুলো এবার বের করে চটপট বাড়িতে নিয়ে যাই।